হ্যালো গাইস, গুড আফটারনুন। কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। শিখেছি ব্লগে জানাই তোমাদেরকে ওয়েলকাম নতুন ভিডিওতে। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো আমি কী করতে চলেছি। আজকে করতে চলেছে নস ব্লোয়িং পার্ট 2। তো নস বয়েলিং করছি, সেখানে অনেক অনেক বাবা চুপ বাবা অনেক মানে কমেন্ট এসেছে, দিদি এবার হাঁচি দিয়ে করো, কেউ কেউ বলছে দাঁড়িয়ে করো, হ্যান ত্যান কি মানে অনেক কমেন্ট আসছে। তো সর্দি তো শেষ হয়ে গেছে, জানি আমি নাকে কোনো সর্দি নেই আমার, তবু চেষ্টা করব তোমাদের সামনে সর্দি বের করার। তো হাঁচি বের করতে বলছে, তো হাঁচিটা আমি কীভাবে বের করবো? হাঁচি তো আর সবসময় বের হয় না, বিশেষ করে ক্যামেরার সামনে। এখন বেরোতে বেরোতে হাঁচি বের হয়। তো এই যে এটা দিয়েছি, এটা কী বলো তো, এটা হচ্ছে তোমার কবিতার আছে না, পায়রার পাখা, এটা দিয়ে নাকটা শুশুর শুশুর মারবো, হাঁচি বের হবে। हेलो अंकल आंटी, आप लोग कैसे हो? ও বাবা, তো দেখো বের হবে এটা দিয়ে। अंकल आंटी आप लोग कैसे हो? তো আলোটা আসছে রে খুব। माँ हिंदी ते बोलो। আচ্ছা आप लोग कैसे हो हम। আচ্ছা এটা দিয়ে বেরোচ্ছে। হ্যাঁ, ভালো হলে আপলোড করবো, না হলে আপলোড করবো না। এটা দিয়ে এটা দিয়ে নাকটাকে শুশুরি দিব, তারপর হাঁচি বেরোবে। বেরোচ্ছে না, বেরোচ্ছে না ভালো করে। এটা ফেলে দিতে হবে, এটা আমি নাকে ইউজ করছি, ফেলে দিতে হবে এটা। চুপ বাবা। মা মা বলু না। dapat kilit baby. ও বাবা কি সুন্দর লাগছে। এটা তো আমি কৃত্রিম ভাবে করছি, যেটা আমার প্রাকৃতিক ভাবে হাঁচিতে আসে তখন তো হাঁচি আসে। এটা তো আমি খুঁজে খুঁজে করছি না, এত ভালো করে হচ্ছে না আমার। তো আবার চেষ্টা করছি একটু। মা সারগোটা হুকুর হুকুর করতেছে। এবার নাচটাকে বয়েলিং করবো। এবার বের করবো, বা হাত ছাড়াই বের করা। আচ্ছা নো হ্যান্ড ইউজ, এবার নো হ্যান্ড ইউজ, নো হ্যাঙ্কিং ইউজ, নো হ্যান্ড ইউজ, শুধু নাকের বেরোচ্ছে না। আচ্ছা একটা হাত দিয়ে লোকে আমাকে পাগল বলবে। আচ্ছা বেরোচ্ছে শোনা, কি বেরোচ্ছে এগুলা? বুনুর গালটাতে এরকম এরকম করলে না হাসে। আসো আসো খাও নাও। এই হ্যামা না হ্যামা না বকো, হ্যামা দেবো না, বকো খাও। যেগুলা মা তোর তোর বলো কেন এ ঘুমাতে পারছে না, কিন্তু একটা এই যে জুম ক্যামেরা একটু দিন মা পড়ছে এটা যেগুলো দেখো ঝলর নলর নাকের শিরা, মিষ্টির শিরা। দেখো এই যে যারা যারা চ্যালেঞ্জ করছো, এই যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আরো বের করে দেখি।
আমার মাথায় কালো আরো বের করি। জল পড়তে না ছিঁড়ে যায় না সাবান আর নাই, ফিনিশ, একদম শেষ। আর নাই, একদম পরিষ্কার। নাই, শেষ। আসো তোমরা বের করো তো, আসো তো, বের করো তো, বের করো তো, হাঁচি বের করো, সর্দি বের করো তো, এরকম করে বের করো তো, করো তুমি পারি না পারো না? বসো, বুনিকে আনি আগে দাও। সারা তুমি করো তো, করো তো, করো তো, করো তো, করো তো, সর্দি মা, চিনি ঝাড়ো তো, চিনি ঝাড়ো তো, করো করো করো, ছাড়ো ছাড়ো ছাড়ো, বুনু করবে। বের করো বের করো, ছাড়ো, মার দিব। তো কেমন লাগলো আমার নজ বয়েলিং পার্ট 2 কমেন্ট করে অবশ্যই জানাবে। তো টাটা বাই, ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থাকো, বাই বাই ভিডিওতে বাই বাই টাটা কথা, টাটা কথা, আমি টাটা টাটা। মা চলো না।